আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই দুধ দোয়ানের ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর চ্যানেলের ভিতরে ঢুকে বড় বড় ভিডিওগুলো দেখবেন। কার কার এরকম দুধ দোয়ানের ভিডিও ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তোর মা চালাক আছে, দুধ রাইখে দিছে, খায় হন পেট ভরে দুধ খাওয়ায়, চালাক আছে। থাক, তো সব মিলিয়ে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। লক্ষ্মী ভাই এই দেখেন আমার লক্ষ্মীটা আমাকে কিভাবে যাচ্ছে, এই দেখো আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী। আমার পাখিটা অসুস্থ আসলে, আমি অসুস্থ। আমাদের ঈদ যে কিভাবে কাটছে তা বলা যাবে না। আমার পাখিটা এখন সুস্থ, আমি অসুস্থ, আলহামদুলিল্লাহ।